ভাই আসলে কি হাঁচি আটকালে মানুষের মৃত্যু হতে পারে? দেখো, প্রথমে আমাদের এটা বোঝা লাগবে যে আমাদের হাঁচি আসে কেন। যখনই আমাদের নাক দিয়ে ডাস্ট পার্টিকেল ঢুকে যায় তখনই ব্রেনের কাছে সিগন্যাল যায় যে এগুলোকে বের করতে হবে। তাই ব্রেন হাঁচির মাধ্যমে নাক দিয়ে এই পার্টিকেল গুলোকে বের করে দেয়। এখন দেখো, যখনই আমাদের হাঁচি আসে তখন তা প্রায় 160 কিলোমিটার পার আওয়ার স্পিডে বের হয়, মানে এত প্রেসার লাগে। এখন যদি তুমি হাঁচি আটকাও তাহলে এই প্রেসার তোমার শরীরের ভিতরেই থেকে যাবে, যার জন্য তোমার গলায় ছিদ্র হতে পারে, কান ফেটে যেতে পারে, তোমার চোখের রোগ লাল হয়ে ফুলে যেতে পারে, ব্রেনে ইনফেকশনও হতে পারে, কিন্তু মরবে না, মেবি।